friends, welcome to our YouTube channel Freedom of Mind. Today in this class I will discuss about one of the most important part of tense, which is called past perfect continuous tense, and its other name is past perfect progressive tense. In Bengali you can say it pura ghataman otitkal. Banglay eta ke bola jete pare pura ghataman otitkal. What is the definition of past perfect continuous tense? The past perfect continuous tense or the past perfect progressive tense refers to an action that started in the past and continued for some time in the past. Okay. On the other hand, it also expresses longer action in the past before another action in the past. In this tense, we use some common words like when, for, since and before. Okay. আমরা যদি বাংলায় বলি past perfect continuous tense কাকে বলে? The past perfect continuous tense or পুরাঘটমান অতীতকাল refers to an action, একটা কাজকে নির্দেশ করে. Okay. That started in the past, যে কাজটা অতীতকালে শুরু হয়েছিল and continued for some time in the past. এবং অতীতে কিছু সময় ধরে সেই কাজটা চলেছিল. On the other hand, it also expresses, অন্য দিক দিয়ে বিচার করতে গেলে এটা ব্যক্ত করছে যে একটা longer actions কে, মানে longer actions also expresses longer actions, মানে দীর্ঘ সময় ধরে কোনো কাজগুলোকে refers করছে. In the past, অতীতে, before another action in the past, অতীতে কোনো একটা কাজ ঘটার আগে আরো একটা কাজ চলছিল বোঝাতে আমরা এই past perfect continuous tense ব্যবহার করে থাকি. এই past perfect continuous tense এর ক্ষেত্রে আমরা কতগুলো কমন ওয়ার্ড ব্যবহার করি, সেই ওয়ার্ডগুলো কি কি? হোয়েন, ফর, সিন্স এন্ড বিফোর. দিস কাইন্ড অফ ওয়ার্ডস ইউ ক্যান সি ইন দ্য সেন্টেন্স দ্যাট বিলংস টু দ্য পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স. ওকে, টুডে ইন দিস ক্লাস আই উইল শো ইউ দ্য রুলস অফ দ্য অ্যাক্টিভ পার্ট অফ পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স. আই উইল গিভ ইউ ফোর কাইন্ড অফ রুলস, ওকে, উইথ এক্সাম্পলস. সো নাও ইউ উইল লার্ন ফোর কাইন্ড অফ রুলস of past perfect continuous tense. I think you will never learn this kind of rules since before. Actually, I have divided past perfect continuous tense in four important parts. Past perfect continuous tense, the rules of past perfect continuous tense into four kind of rules. Okay, the first rule is that active and affirmative sentence. Rule number one, active and affirmative sentence. And the rule is that subject plus had been. SUB means subject, full form is subject. I have written it in short form sub plus had been plus MV, orthat main verb plus ing plus object obj means object plus since oblique for oblique when plus rest. Okay, this is the this is the rule of active affirmative sentence. অর্থাৎ আমরা বলতে পারি প্রত্যক্ষের হ্যাবাচক বাক্যের নিয়ম হচ্ছে এটি. এবং এক্সাম্পলটা কি হচ্ছে? দ্য ম্যান হ্যাড বিন ডুইং হিজ ডিউটি ফর ফাইভ ইয়ার্স. লোকটি তার কর্তব্যটি করছিল পাঁচ বছর ধরে. অতীতকালে যখন কোনো কাজ অনেকটা সময় ধরে করা হয় সেই ক্ষেত্রে আমরা এই পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করে থাকি. ওকে, সো এটা গেল অ্যাফার্মেটিভ অর্থাৎ হ্যাবাচক. ইন দিস সেন্টেন্স you will not see that here is nothing in negative sense. Okay, so rule number 2 is active er negative sentence. অর্থাৎ rule number 2 active অর্থাৎ প্রত্যক্ষের নাবাচক বাক্য. rule number 2 তে আমরা দেখছি কি? subject plus had plus not plus been plus main verb এর ing, main verb এর সঙ্গে ing plus object plus since for when plus rest. অর্থাৎ এই সেন্টেন্সটার মধ্যে তুমি দেখবে নেগেটিভের নিয়মটা, কিভাবে আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটাকে নেগেটিভে ব্যবহার করেছি. সাবজেক্ট প্রথমে দিয়েছি, তারপরে হ্যাড লিখেছি, নেক্সট লিখছি নট প্লাস বিন প্লাস মেন ভার্ব প্লাস আইএনজি প্লাস অবজেক্ট প্লাস সিন্স ফর হোয়েন অর প্লাস দিয়ে লিখছি রেস্ট. এক্সাম্পলটা কি রয়েছে? দ্য ম্যান হ্যাড নট বিন. নটটা কোথায় বসছে? নটটা বসছে হ্যাড এবং বিনের মাঝে, ঠিক আছে? দ্য ম্যান হ্যাড নট বিন ডুইং হিজ ডিউটি ফর ফাইভ ইয়ার্স. লোকটি তার কর্তব্যটা করছে না বা করছিল না পাঁচ বছর ধরে, ঠিক আছে? তো এটা হয়ে গেল নেগেটিভ সেন্টেন্স. রুল নাম্বার 3, হোয়াট ইজ দ্য রুল নাম্বার 3? অ্যাক্টিভ এর ইন্টারোগেটিভ সেন্টেন্স. অ্যাক্টিভ এর ইন্টার অর্থাৎ প্রত্যক্ষের প্রশ্নবোধক বাক্য. কেমন হবে নিয়মটা? হাউ ইজ দ্য রুলস? হ্যাড
প্রথমে আমরা যখন প্রশ্নবোধক করি কি হয় অক্সিলারি সামনে চলে আসে সো আমরা অক্সিলারিটাকে কি করেছি সামনে নিয়ে এসেছি হ্যাডটা হচ্ছে এখানে অক্সিলারি ভার্ব নেক্সট করেছি সাবজেক্ট হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস বিন প্লাস মেন ভার্ব আইএনজি মেন ভার্ব উইথ আইএনজি প্লাস অবজেক্ট প্লাস সিন্স অবলিক ফর অবলিক হোয়েন প্লাস রেস্ট নেক্সট ইন্টারোগেটিভ মার্ক অর নোট অফ ইন্টারোগেশন হোয়াট ইজ দ্য এক্সাম্পল হ্যাড দ্য ম্যান ডুইং হিজ ডিউটি ফর ফাইভ ইয়ার্স লোকটি কি তার কর্তব্যটিকে পাঁচ বছর ধরে করছিল লোকটি কি তার কর্তব্যটিকে পাঁচ বছর ধরে করছিল এটাকে কি করছে প্রশ্ন করছে কিন্তু প্রশ্ন হলেও বাক্যটার মধ্যে একটা অ্যাফার্মেটিভ সেন্স রয়েছে অর্থাৎ একটা হ্যাঁবাচক সেন্স রয়েছে ওই জন্য আমরা বলতেই পারি এটা হচ্ছে অ্যাক্টিভের ইন্টারোগেটিভের অ্যাফার্মেটিভ সেন্টেন্স প্রত্যক্ষে হ্যাঁবাচক মানে প্রশ্নবোধকের হ্যাঁবাচক বাক্য প্রশ্নবোধক সেন্টেন্সগুলোরও হ্যাঁবাচক নাবাচক হয় আমরা রুলটা দেখলেই বুঝতে পারবো চতুর্থ রুলটাতে কি বলছে অ্যাক্টিভের ইন্টারোগেটিভের নেগেটিভ সেন্টেন্স অর্থাৎ প্রত্যক্ষের প্রশ্নবোধকের নাবাচক বাক্য ঠিক আছে কেমনভাবে করছি আমি প্রথমে হ্যাড লিখলাম সাবজেক্ট সাবজেক্ট নেক্সট হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস নট প্লাস বিন প্লাস মেন ভার্ব উইথ আইএনজি প্লাস অবজেক্ট প্লাস সিন্স অবলিক ফর অবলিক হোয়েন প্লাস রেস্ট নেক্সট নোট অফ ইন্টারোগেশন প্রশ্নবোধক চিহ্ন এক্সাম্পলটা কি দিচ্ছি হ্যাড নট দ্য ম্যান ডুইং হিজ ডিউটি হ্যাড নট দ্য ম্যান নেক্সট আমাদের কি করতে হবে এখানে একটা বিন বসাতে হবে হ্যাড নট দ্য ম্যান বিন ডুইং হিজ ডিউটি ফর ফাইভ ইয়ার্স লোকটি কি তার কর্তব্যটাকে পাঁচ বছর ধরে করছিল না এখানেও একটা বিন বসাতে হবে আমরা ওটা স্প্লিট হয়ে গেছে স্কিপ করে গেছি হ্যাড নট দ্য ম্যান বিন ডুইং হিজ ডিউটি ফর ফাইভ ইয়ার্স ওকে তো হ্যাড প্লাস নট প্লাস কি করছি হ্যাড নট দ্য ম্যান বিন ডুইং হিজ ডিউটি ফর ফাইভ ইয়ার্স লোকটি কি তার কর্তব্যটাকে পাঁচ বছর ধরে করছিল না এই যে এটাকে আমরা নেগেটিভ সেন্সে বলছি তো এই ধরনের বাক্যগুলো হয়ে যাচ্ছে ইন্টারোগেটিভের নেগেটিভ সেন্স নাও আই উইল শো ইউ সামথিং এক্সেপশনাল সাম এক্সেপশনাল ইউজেস অফ পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ওকে সাম এক্সেপশনাল এক্সাম্পলস অফ দিস টেন্স হুইচ ইজ বিলং টু দিস টেন্স ইন দ্য ফার্স্ট এক্সাম্পল ইজ দ্যাট গার্লস হ্যাড বিন প্লেয়িং হোয়েন ইট রেন্ড ইন দ্য ফার্স্ট পার্ট গার্লস হ্যাড বিন প্লেয়িং This is the first part of this sentence. Girls had been playing. This part belongs to the past perfect continuous tense. And the last part, when it rained, this part belongs to the simple past tense. So, here you can see that here we use two kind of tense. First part is past perfect continuous tense and the second part is simple past tense. Okay, this is the exceptional. Okay, next example is that The hunter had been waiting about in search of birds for hours. The hunter had been waiting about in search of birds for hours. Here, hunter had been waiting. Hunter অপেক্ষা করছিল পাখির খোঁজে in search of bird for hours. ঘন্টার পর ঘন্টা ধরে. Okay. Here we use for. And the third example is that we had been trying to get her at school. We had been trying to get her at school. আমরা তাকে স্কুলে পেতে চেয়েছিলাম দিস ইজ দ্য ওয়ার্ড ওন আমরা তাকে কোথায় পেতে চেয়েছিলাম আমরা তাকে স্কুলে পেতে চেয়েছিলাম দিস কাইন্ড অফ এক্সাম্পল ডাজ নট বিলং টু দ্য রুলস অফ আওয়ার টেন্স পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ওকে সো দিস ইজ সাম কাইন্ড অফ এক্সেপশনাল এক্সাম্পলস সো দিস ইজ দ্য অ্যাক্টিভ পার্ট অফ পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স অর দ্য পাস্ট পারফেক্ট প্রোগ্রেসিভ টেন্স In the next class, I will discuss about the passive part of this tense. Okay? So, ajker class ta etokoi alochona korlam. Next day, amra past perfect continuous tense ta passive part niye alochona korbo. Okay? Take care.